আসসালামু আলাইকুম। আমি শাইনপুর থেকে শাইন এসেছি নতুন একটি রিভিউ নিয়ে। আজকে আমরা নতুন একটি ওয়ালেটের রিভিউ নিয়ে এসেছি। এটা শাইনপুরের নিজস্ব প্রোডাক্ট, লেদার ওয়ালেট SN-W01 মডেল নাম্বার, শাইনপুর SN-W01। এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে ওয়ালেট, দেখতে পাচ্ছেন প্যাকেজিং। শাইনপুর SN-W01 ওয়ালেট, ব্রাউন কালার, দেখতে পাচ্ছেন ওয়ালেটটি ফোল্ড ওয়ালেট। মানে অনেকগুলো চেম্বার আছে, ভিতরে টাকা রাখার চেম্বার হচ্ছে দুইটা। এছাড়া আপনি কার্ড রাখতে পারবেন, কার্ড হোল্ডার আছে একটা, দুইটা, তিনটা, এই সাইডে তিনটা, মানে 6টা কার্ড রাখতে পারবেন। এছাড়া আপনি সিম বা কোনো রকম পিন জাতীয় কিছু রাখার জন্য দুইটা স্লট করে দেওয়া হয়েছে। এছাড়া দুইটা আইডি কার্ড রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অনেক কিছু এটার মধ্যে রাখতে পারবেন এই ছোট্ট ওয়ালেটের মধ্যে। শাইনপুর SN-W01 ওয়ালেটটি শাইনপুরের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। শাইনপুর SN-W01 ওয়ালেটটি 100% লেদার এবং প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে এই ওয়ালেটটি। এটা আমরা অনেক সীমিত প্রাইসে সেল করছি। SN-W01 আপনারা চাইলে শাইনপুরের ওয়েবসাইটে গিয়ে আপনি ভিজিট করতে পারেন এবং এটার মডেল নাম্বার দিয়ে সার্চ দিলেই আপনি এই ওয়ালেটটি পেয়ে যাবেন। SN-W01 দিয়ে সার্চ দিতে হবে, তাহলে আপনি শাইনপুরের এই প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালেটটি পেয়ে যাবেন এবং সেখানে অর্ডার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়ালেট, দেখতে পাচ্ছেন। রিভিউটি করার একটি কারণ যে আপনারা লাইভ প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। ভিডিওতে একবারে যেমন অনেক সময় ছবিতে অনেক এডিট করা হয় বা ছবি দেখা যাচ্ছে অন্যরকম কালার হয়ে যায়, সেই জন্য লাইভ আমি ভিডিওটা করে ইউটিউবে ছাড়ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা চাইলে এই ওয়ালেটটি দেখে অর্ডার করতে পারেন, শাইনপুর SN-W01। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন শাইনপুরে ইউটিউব চ্যানেলে। শাইনপুর SN-W01 ওয়ালেট। থ্যাংক ইউ এত মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।